তো বন্ধুরা, আমি সোনালি বলছি। আজকে রাতের খাবারে করেছি কিনোয়া ট্রিকোলোরে, মানে 3 রকম কালার দিয়ে। কী করে করেছি দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সটাতে লিঙ্ক দেওয়া থাকবে। এটা একদমই ভেজিটেবল রান্না, কোনো আমিষ জাতীয় খাবার কিছু নেই এর মধ্যে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে ভালো কোনো ভিডিওর সঙ্গে। থ্যাংক ইউ, বাই বাই. Guten Abend, Freunde. Ich habe heute vegetarisches Quinoa gemacht, Tricolore. Wie ich es gemacht habe, wenn ihr wissen wollt, dann gebe ich unter der Beschreibung einen Link. Dort könntet ihr mal sehen. Bitte abonniere meinen Kanal. Bleib gesund. Das ist vegetarisch hier. Dankeschön. Bis zum nächsten Video. Auf Wiedersehen.